আপনি কি আপনার বাড়ির জন্য একটা এসি নেওয়ার কথা ভাবছেন? অনেকের মনে আবার এই প্রশ্নটাও থাকে যে উইন্ডো এসি নেব না স্প্লিট এসি। স্প্লিট এসির তুলনায় একটা উইন্ডো এসির ইলেকট্রিক খরচ অনেকটাই বেশি, এবং স্প্লিট এসিতে যেসব ফিচার্স আপনি পাবেন উইন্ডো এসিতে সেটা আপনি পাবেন না। 2025 সালে দাঁড়িয়ে স্প্লিট এসি নেওয়াটাই উচিত হবে। স্প্লিট এসি এবার আপনি কোনটা নেবেন, 5 স্টার না 3 স্টার? দেখুন, 5 স্টার হলে ইলেকট্রিক খরচও খুবই কম, 3 স্টার হলে ইলেকট্রিক খরচ একটু বেশি 5 স্টারের থেকে, কিন্তু সেরকম কোনো পার্থক্য পাবেন না, কিন্তু 5 স্টারের ফিচার্সটা একটু বেশি পাবেন। এখন নন ইনভার্টার এসি নেবেন না ইনভার্টার এসি নেবেন? দেখুন, ইনভার্টার এসি আপনার ইলেকট্রিক খরচ খুবই কম, ফিচার্সও বেশি, কিন্তু ওই এসি যদি একবার খারাপ হয় তখন কিন্তু আপনার সারানোর যে খরচটা খুবই বেশি, মানে সারাতে গেলে ওর যে স্পেয়ার পার্টসের দাম অনেকটাই বেশি। কিন্তু একটা নন ইনভার্টার এসির ইলেকট্রিক খরচ খুবই বেশি, কিন্তু ওর যে স্পেয়ার পার্টস খারাপ হলে যে আপনার যে সারানোর যে কস্ট ওটা কিন্তু অনেকটাই কম, খারাপ হওয়ার চান্সও অনেকটাই কম নন ইনভার্টার এসি। আর অনেক সময় দেখা যায় কি, আপনি ধরুন নন ইনভার্টার এসি নিতে চাইলেও অনেক শোরুমে ওটা থাকে না, কারণ নন ইনভার্টার এসি খুব একটা অ্যাভেলেবলও নেই। এখন আপনাকে নিতে হলে ইনভার্টার স্প্লিট এসিই নিতে হবে। দেখুন, স্প্লিট এসি ইনভার্টার এসিই নেন আপনার বাজেটের মধ্যে, খুব বেশি দাম দিয়ে বেশি বাজেটের এসি নেওয়ার কোনো দরকার নেই। দেখবেন যেই এসিতে R32 গ্যাস আছে এবং যেই এসির ওয়ারেন্টি গ্যারেন্টি বেশি, সেই এসিই নেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন।